ঢাকার যানজট এড়িয়ে অল্প সময়ে গন্তব্যে পৌঁছাতেই সরকার দেশে চালু করেছে মেট্রো রেল। পূর্ণরূপে চলাচল শুরু হতেই টিকিট সংগ্রহের এই দীর্ঘ লাইন, ঠাসাঠাসি করে মেট্রো রেলে একটু ঠাঁই পেতে এমন হিমশিম অবস্থা। ইতোমধ্যে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত সকাল 7টা থেকে রাত 8টা 40 মিনিট পর্যন্ত মেট্রো রেলের এই পরিষেবা চালু রয়েছে। তবে তা অফিস আওয়ারে 10 মিনিটের পরিবর্তে 5 মিনিট ও অন্য সময় 12 মিনিটের পরিবর্তে 6 মিনিট পর পর করার দাবি জানাচ্ছেন যাত্রীরা। 5 মিনিট পর পর ট্রেন আসা যাওয়া করলে এটা আমাদের জন্য আরো সুবিধার্থী হয়। যানজট এড়াতে আমরা মেট্রো ব্যবহার করছি, কিন্তু পরপর আমি 2টা ট্রেন মিস করলাম। প্রায় 1 ঘন্টা থাকলে এখানে আবার আমাদের থেকে জরিমানা কাটতেছে। তো আমরা এটা থেকে একটু স্বস্তি চাই। এই লাইনটা হয়তো 10 থেকে 20 মিনিট, কিন্তু আমি উত্তরা পৌঁছাবো 30 মিনিটে। ভালো লাগছে, কিন্তু দীর্ঘ লাইনটা না হলে হয়তো আরো বেশি ভালো লাগবে। অতিরিক্ত ভিড়ে কেউ কেউ অস্বস্তি প্রকাশ করলেও ঠিক সময়ে কাজে যোগ দিতে পারায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কর্মজীবীরা। মনে হয় যে আমরা লোকাল বাসে উঠছি। ডে বাই ডে এত বেশি ফোসফার হচ্ছে, এত বেশি মানুষ এখানে ঢুকতেছে, মানে আগামীতে আমার মনে হয় না মেট্রো রেলে মানুষ উঠবে। এইবার টিকিট কাটতেই প্রায় অ্যাবাউট মোর দ্যান 40 মিনিটস লাগছে আমাদের। টিকিট কাটার পরেও আমরা লাইনে দাঁড়াই, এখানে আসছি, আসার পরে মেট্রো রেলে আসতেও অনেক সময় লাগছে এবং পুরো পথ আমরা বসতে পারিনি। উত্তরা নর্থ থেকে উঠেছি, আমি অলরেডি মতিঝিল চলে আসলাম মাত্র 40 মিনিট সময়ে। আমি যদি বাসে আসতাম অলরেডি আমার 2 ঘন্টা সময় ব্যয় হতো। লাইনে দাঁড়ায় কষ্ট করলে অনেক ভালো লাগছে, প্রথমবার উঠবো মেট্রো রেলে। সড়কে যানজটে আটকে থাকার শাস্তির অবসান ঘটিয়ে স্বস্তি মিলছে মেট্রো যাত্রায়। তাই সময় বাঁচাতে গাদাগাদি করে চলাচলে আপত্তি নেই অনেক যাত্রীর। কারণ যত ওয়েট হোক তারপরেও আমরা স্বাচ্ছন্দ্যভাবে ট্রেনটা বহন করতে পারি। মহিলা বগি দিয়েছে, তো ওইখানে আমরা মহিলারা সেফটি। আগারগত ব্যাপক ভিড় ছিল টিকিট কাটার সময়, তো তারপরেও আপনার চলে এসেছি অলমোস্ট 15 মিনিটের ভিতরে। টিকিট কাটার অনেক দেরি হয়, কেননা মহিলাদের জন্য আলাদা কোনো কাউন্টার দেয়নি। নারীদের জন্য নির্ধারিত বগি ছাড়া সকল বগিতেই নারী, শিশু ও বয়স্কদের চলাচল কষ্টকর বলেছেন কেউ কেউ। আরেকটা ফিমেল কম্পার্টমেন্ট হলে আমাদের জন্য মনে হয় একটু কমফোর্টেবল হয়। বগির সংখ্যা বাড়ালে বিশেষ করে যারা যাত্রী আছে তারা আরো আনন্দ পেত এবং সেখানে তাদের যে ভোগান্তিটা আরো হ্রাস পেত। আজকে তো ভালো লাগলো, গতকাল গেছি অনেক কষ্ট পাইছি, আজকে তো ছেলে কাট করে দিল। অতিরিক্ত চাপের কারণে ট্রেনটা উঠতে পারলাম। বর্তমানে পিক আওয়ারে 10 মিনিট পর পর ও অফ পিক আওয়ারে 12 মিনিট পর পর চলাচল করছে মেট্রোর ট্রেনগুলো, যা অচিরেই 7 মিনিটে নেমে আসতে পারে বলে জানিয়েছে মেট্রোর কর্মকর্তারা। উত্তরা থেকে মতিঝিল রুটে দীর্ঘ যানজটের অবসান ঘটাতে চলছে মেট্রো রেল, কিন্তু এই মেট্রো রেলের যাত্রী সংখ্যা এতই বেশি যে নারী, শিশু ও বৃদ্ধদের এখানে যাতায়াত করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তাই যাত্রী সাধারণ দাবি করছেন নারী, শিশু ও বৃদ্ধদের জন্য আলাদা করে নতুন বগি সংযোজনের। ওবায়দুল হক মারুফ, মোহনা সংবাদ, ঢাকা।